ভোরের আলো ফোটার আগেই গ্রামের আকাশে আজান ভেসে আসে। কুয়াশার চাদরে ঢাকা পথ ধরে গরুর গাড়ির চাকা ধীরে ঘোরে। কাঁচা মাটির বাড়িগুলো তখনও ঘুমি, শুধু রান্নাঘর থেকে ধোয়া উঠতে শুরু করেছে। চাল ধোয়ার শব্দ, কলসিতে পানি তোলার ঝংকার আর দূরের পুকুরে ব্যাঙের ডাক মিলেমিশে গ্রামের সকাল তৈরি করে। রফিকের দিন শুরু হয় স্কুলের ব্যাগ কাঁধে নিয়ে। পথে সে দাঁড়ায় বটগাছের নিচে। গাছটা গ্রামের চুপচাপ পাহারাদার। এর ছায়ায় বসে গল্প হয়, ঝগড়া মেটে, আবার বিকেলে বাঁশির সুর ওঠে। রফিক বটগাছ ছুঁয়ে এগোয়। তার বিশ্বাস গাছটা ছুলে দিনটা ভালো যায়। মাঠে তখন কৃষকরা নেমেছে। কেউ হাল ধরে, কেউ বীজ ছিটায়। মাটির গন্ধে বাতাস ভারী। সূর্য উঠতেই শিশির সরে যায়, ধান পাতায় আলো ঝিলমিল করে। পাশের খালটা সরু হলেও প্রাণভরা। নারীরা সেখানে কাপড় ধোয়, হাসির ফাঁকে পুরনো গান গুনগুন করে। খালের জলে আকাশের নীল রং নেমে আসে। দুপুরে গ্রামের স্কুল ছুটি হলে ছেলেমেয়েরা দৌড়ে পুকুর পারে। কেউ গাছে উঠে আম পাড়ে, কেউ পানিতে ঢিল ছোড়ে। রফিক বসে থাকে, তার বাবার কথা মনে পড়ে। বাবা শহরে কাজ করে, মাস শেষে চিঠি আসে, সঙ্গে কয়েকটা টাকা আর অনেকটা আশা। মা চিঠি পড়ে শোনায়, চোখে জল আসে, তবু হাসি থামে না। বিকেলে হাট বসে, কাঁচা সবজি, লাল টমেটো, হলুদ কুমড়ো সাজানো। মিষ্টির দোকানে জিলাপির গন্ধ ছড়ায়। মানুষ আসে, খবর যায়, গ্রামের দিনলিপি লেখা হয় কথোপকথনে। বুড়ো কাকু চায়ের কাপে চুমুক দিয়ে পুরনো দিনের গল্প বলে। কেউ শোনে, কেউ তাড়াহুড়োয় পাশ কাটায়। সন্ধ্যা নামলে মসজিদের আলো জ্বলে, ঘরে ঘরে প্রদীপ। ঝিঝি পোকার ডাক বাড়ে, আকাশে তারা জ্বলে ওঠে, গ্রাম তখন শান্ত। রফিক উঠোনে শুয়ে আকাশ দেখে। সে ভাবে একদিন সে বড় হবে, পড়াশোনা করবে, আবার এই গ্রামেই ফিরবে। কারণ এই মাটিতে তার নাম লেখা, এই গন্ধে তার শ্বাস। রাতে ঘুম আসে ধীরে। দূরে কুকুর ডাকে, কাছের ঘরে মা সেলাই করে। গ্রামের গল্প এভাবেই চলতে থাকে। শব্দে, নীরবতায়, আলো আর ছায়ায়। প্রতিদিন নতুন, তবু চেনা।